বন্ধুরা, আজ আমরা এসেছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রশিদপুর গ্রাম পঞ্চায়েতের দোগাছিয়া গ্রাম। এখানে যে পূজা হচ্ছে সেটি খুব বিখ্যাত। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা এখানে পূজা দিতে আসেন এবং এখানের যে কম্পিটিশন হচ্ছে বক্সের সেটি হলো শুভদীপ ভার্সেস দোগাছিয়া মহাপ্রভু। দেখতে থাকুন আমার এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।